হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ 20 তারিখ জুলাই 2019। আজকে আমার ছুটির দিন। তো আজকে সকালে আসছি মাছ ধরতে। তো এখানে দেখুন একটা মাছ ধরছে। এখানে আমি সকাল 6টার দিকে আসছি। দেখুন মাছটা। সকাল 6টার দিকে আসার পরে বন্ধুরা, একটা বড়শি ওই দেখেন বামে ফালানো আছে। আধার দিয়ে অনেক দূরে পাচ্ছি। আর বন্ধুরা, সবচেয়ে বড় কথা হলো, এর আগে যে আমি একটা ভিডিও দিছিলাম যে আমি পেন রিলটাকে কেটে ছোট করছি, ওই রিলটা আজকে আমি আজকে আমি এখানে পেতে রাখছি। দেখেন বন্ধুরা, আজকে যে বড় মাছটা আমি ধরলাম এখান থেকে, এই মাছটা পাথরে থাকার মাছ না। এই মাছটা পাথরে থাকে না, এটা থাকে পরিষ্কার জায়গায় থাকে। তো আমি যে রিলটা কাটছিলাম, ওই রিলটা দিয়ে আগে আমি যদি আমি ফেকতাম, তাহলে এই মাছ পাথরের মধ্যে পড়তো, বেশি দূরে যেত না। তো এই রিলটা আজকে আমি অনেক দূরে ফেকছি, অনেক দূরে ফেকছি। আর এত স্মুথলি এটা যায়, এখন ফেকলে অনেক দূরে পর্যন্ত যায়। তো এই দূরে দেওয়ার কারণে দেখবেন আজকে একটা মাছ ধরবো আমি। ওই দেখেন বামে একটা রড আমার পোতা আছে, ওটার মধ্যে আমি ছোট মাছ বেঁধে তারপরে ফেলে রাখছি। আর যেটা আমার হাতে দেখছেন, এটা দিয়ে আমি ছোট মাছ ধরি। অবসর সময়ে বসে বসে আমি ছোট মাছগুলি ধরি। তো বন্ধুরা, আজকে আমি 10টা ছোট মাছও পাইছি। আর একটা মাছ পাইছি, এটা হলো 5 কেজি। হ্যাঁ, 5 কেজি একটা মাছ পাইছি। বড় মাছটার জন্য আমি আদা দিছিলাম হলো সারদিন কিংবা জাটকা ইলিশ বলেন, আমরা আমাদের দেশে কি বলে, জাটকা ইলিশ। মানে ইলিশ মাছের তো খাইতে টেস্ট, কিন্তু ছোট। এটা আমাদের দেশে পাওয়া যায়, ফ্রোজেন মাছটা পাওয়া যায় আমাদের এলাকায় 120-130 টাকা কেজি হিসেবে আমরা কিনি। তো এই সারদিনগুলি গাইতে আমি পুঁতে রাখছি। আর এই ছোট একটা হাতে বসে দেখছেন, এটা দিয়ে আমি ছোট মাছগুলি ধরতেছি। কারণ বড় মাছ তো সবসময় খায় না, এই ফাঁকে ফাঁকে আমি কি করি, ছোট মাছগুলিও মারি, যাতে মানে মাছ ধরতে একটা দেখেন, যাতে মাছ মারতে আসলে খালি হাতে না যেতে হয়। ওই দেখেন বন্ধুরা, মাছগুলো সাংঘাতিক কাটা দিলে ব্যথা করে, তো এই কারণে দেখেন আমি পা দিয়ে ধরছি। বন্ধুরা, আমার পিছনে একটা হাউজের মতো আছে, হাউজের মতো মানে একটা ড্রেনেজের সামনে একটা ছোট্ট বাঁধ দেওয়া থাকে, বাঁধ দেওয়া আছে। বাঁধের মধ্যে পানি, সাগরে যখন পানি বাড়ে তখন এখানে পানি জমে থাকে। তো আমি এখানে যে বন্ধুরা, বামের দিকে খেয়াল রাখছেন, বামের দিকে দেখেন বসিতে করতেছি, আমার ছিপটা নিয়ে গেল। দেখেন বন্ধুরা, দেখেন ওই দেখেন মাছ কত দূরে ফাল দিচ্ছে, দেখছেন? অনেক দূরের দিকে লক্ষ্য রাখছেন, ওই দেখেন সামনে কি অবস্থা করে আমার রডটা, দেখেন। তো আপনারা দেখুন, এনজয় করুন।
channel for more videos. তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখুন। তো আজকে আমি যে মাছটা ধরছি, বড় মাছটা, আমার রিলটা ছিল হলো পেন রিল, রড ছিল হলো প্যানেক্স রড, আর দেখেন কতগুলি মাছ ধরছি। এই যে দেখেন ছোটো ছোটো 10টা মাছ ধরছি, ছোটো মাছ। পানির মধ্যে জিলে রাখছি কারণ গরম, প্রচুর গরম, মাছ নষ্ট হয়ে যায় পানিতে। দেখছেন ছোটো মাছ পাইছি 10টা। GoPro, আর একটা stop বড় মাছ। recording. GoPro, ধন্যবাদ stop সবাইকে। recording.